হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল জে আর মিনিং। আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানবো সেটি হচ্ছে মাইলস টু গো বিফোর আই স্লিপ। এর বাংলা অর্থগুলি হচ্ছে আমি ঘুমানোর আগে আরও অনেক পথ যেতে হবে, আমার ঘুমানোর আগে আরও বহু দূর যাওয়ার আছে, আমার ঘুমানোর আগে আরও অনেক পথ বাকি। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে আই হ্যাভ মাইলস টু গো বিফোর আই স্লিপ, সো মাচ ওয়ার্ক লেফট টু ডু। আমি আবারও বলছি আই হ্যাভ মাইলস টু গো বিফোর আই স্লিপ, সো মাচ ওয়ার্ক লেফট টু ডু। এর বাংলা অর্থটি হচ্ছে আমার ঘুমানোর আগে আরও অনেক পথ যেতে হবে, এখনও অনেক কাজ বাকি আছে। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে দ্য লাইন মাইলস টু গো বিফোর আই স্লিপ ইজ ফ্রম রোবার্ট ফ্রস্টস পোয়েম। আমি আবারও বলছি দ্য লাইন মাইলস টু গো বিফোর আই স্লিপ ইজ ফ্রম রোবার্ট ফ্রস্টস পোয়েম। এর বাংলা অর্থটি হচ্ছে মাইলস টু গো বিফোর আই স্লিপ লাইনটি রবার্ট ফ্রস্টের কবিতা থেকে নেওয়া হয়েছে। ধন্যবাদ।